নমস্কার বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি চিকেন স্যুপ। এর জন্য আমাদের কিছু সবজি প্রয়োজন। তার মধ্যে লাগছে গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর দিলাম সুইট কর্ন, বেবি কর্ন। সেটা অপশনাল, আপনারা বাড়িতে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর লাগবে কিছুটা চিকেন। এবার সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত কেটে রাখা সবজিগুলো। এর মাঝে বলে রাখি, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। যদি আপনাদের ভালো লাগে রান্নাটাই, তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এবার ফিরে আসি রান্নায়। এবার চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে বেশ কিছুটা নুন দিলাম। নুনটা দেওয়ার পরে আরও কিছুটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটতে দিলাম। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিছুটা কর্নফ্লাওয়ার গুলে ওটার মধ্যে দিয়ে দিলাম থিকনেস কিছুটা আনার জন্য। তারপরে সেটাকে একটা বোলে ঢেলে সামান্য ধনেপাতা কুচি, একটু গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে গরম গরম পরিবেশন করলাম। ওটার বলার সময় নেই।